এই যে এখানে এই জিনিসটা দেখুন। এটা দেখে মনে হলো যে আসলে সব ফল যে একবারে পাকবে তা না। এটা এই যে একেবারে অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে। দেখেন কিভাবে কাণ্ডের সাথে হয়ে আছে। এই যে ফলটা পাকার উপক্রম হয়ে গেছে। আপনারা সবাই বলেন তো এটা কি ফুল? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে ড্রাগন গাছে ফল আসবে সেটার ফুল ধরেছে। এটা ড্রাগন ফলের ফুল। তো এই যে এই বাগানে চলে আসছি, অলরেডি ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফুল আসছে, কিছুদিন পর ফল আসবে। খুব ভালো লাগতেছে। মোটামুটি সবগুলোতেই আলহামদুলিল্লাহ আসছে, সব গাছেই মোটামুটি আসছে। বাহ, বেশ বেশ। ফলটা যেমন অদ্ভুত, ড্রাগন ফলটা যেমন অদ্ভুত, আসলে ফুলটাও একটু টাইপের, বিশাল বড় ফুল, অনেক বড় ফুল। সম্ভবত এই যে আস্তে আস্তে এই ফুলটা এইরকম করে হয়ে যাবে, আস্তে আস্তে মরে যাবে, এবং সেখান থেকে আমার মনে হয় যে এই যে গোড়া থেকে এটা ফল ধরা শুরু করবে। দর্শক, আসলে মূল বিষয় আমার মনে হচ্ছে যে এই যে যেভাবে ধরেছে, ফলটা আসার জন্য, মানে ফলটা ধরেছে যেভাবে, ঠিক আমাদের দেশে যে আনারস হয় সেই আনারসের মতো একেবারে গায়ে গায়ে প্রত্যেকটা কাণ্ডতে হয়েছে, মানে ফলের আসছে। এই যে এখানে একেবারে পুরোপুরি ফল চলে এসেছে। এখন এই ফলটা বড় হবে, বড় হয়ে ফল পাকবে, তারপর সেটা বিক্রির উপযোগী হবে। এই যে যখন আসলে প্রথম ফুল আসার উপক্রম হয়, ঠিক এরকম থাকে, ঠিক এভাবেই থাকে। এরপর আস্তে আস্তে সেগুলো বড় হয়, ফুল আসে, এবং ফুল একসময় মারা গিয়ে সেখানে ফল আস্তে আস্তে বড় হয় এবং একসময় পেকে যায়। প্রতিটা গাছেই কম বেশি আমি একটা করলাম, প্রতিটা গাছেই গড়ে 10 থেকে 12টা ফল এসেছে, মানে ফলসহ ফুল এসেছে 10 থেকে 12টা। বাহ, এবার যে পরিমাণ সুন্দর ফল এসেছে এবং ফুল এসেছে, আমার মনে হয় যে অনেক বেশি এবার হবে, মানে ফল সংগ্রহ করা যাবে, এবং সাদিক ভাই খুব লাভবান হবে বলে আমার মনে হয়। অনেক পরিশ্রম করেছে বেচারা, এই কারণেই সৃষ্টিকর্তা তাকে একেবারে দিয়েছেন আর কি। এখানে একটা জিনিস দেখে মনে হলো যে এই যে এখানে এই জিনিসটা দেখুন। এটা দেখে মনে হলো যে আসলে সব ফল যে একবারে পাকবে তা না। এটা এই যে একেবারে অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে। দেখেন কিভাবে কাণ্ডের সাথে হয়ে আছে। এই গাছে ফল খুব তাড়াতাড়ি আসবে, মানে এই গাছের ফলটা খুব তাড়াতাড়ি পাকবে সবার আগে আমার ধারণা। আবার কোনো গাছে এই মানে সবে ফুল এসেছে এরকম। উপর দিয়ে এই যে বোতল দেওয়া হয়েছে, এটা বোতলের ভেতরে কিছু
ইয়ে দেওয়া হয়েছে, কাচের মার্বেল সম্ভবত দেওয়া হয়েছে। এটা নাড়ানোর ফলে পাখিদের উপদ্রবটা আর হবে না, এই কারণে। ফলটা পাকার উপক্রম হয়ে গেছে। আজকে আজকে এ পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার অন্যান্য ভিডিওগুলো দেখা সাপেক্ষে যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এবং এরপরে আরেকদিন আসবো যেদিন ফল পাকবে, এবং আমরা সেই ফলটা খেতে খেতে আমরা কথা বলবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আর কি। আসসালামু আলাইকুম।